বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমরা ঠিক আসলে ফাল্গুন মাসের হয়তো 2-3 দিন আর আর মাত্র বাকি আছে, অর্থাৎ আর 2-3 দিন পরেই এই যে বাংলা সালের চৈত্র মাস শুরু হবে। তো এই মুহূর্তে আমরা আসলে এই যেই লোকেশনটি বা যেই জায়গাটি থেকে আজকে ভিডিও করতেছি, এই জায়গাটি হচ্ছে আসলে বরগুনা জেলার বেতাগী উপজেলাধীন। বেতাগী থেকে যেই রাস্তাটি বা যেই হাইওয়েটি আসলে বেতাগী থেকে নিয়ামতির দিকে গিয়েছে, সেই বেতাগী থেকে নিয়ামতির হাইওয়ের মাঝামাঝি কোনো একটি জায়গা জোড়া কালভার্ট নামে পরিচিত, সেই যেটি নিয়ে আমরা ইতিপূর্বে এই চ্যানেলে অসংখ্যবার ভিডিও দিয়েছি। তো সেই জোড়া কালভার্ট থেকে আজকের এই ভিডিওটি শ্যুট করা হয়েছে। তো আসলে আমরা যখন ভিডিও শ্যুট করতেছিলাম তখন যদিও এখন ফাল্গুন মাস সময়টা এখন ফাল্গুন মাস, এখন ঝড় বৃষ্টি হওয়ার কথা না, তারপরে এখন আজকে আবহাওয়াটা আসলে ঝড় বৃষ্টি হওয়ার মতোই আবহাওয়া, অর্থাৎ বেশ দমকা হাওয়া বইছে, যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি বয়ে যেতে পারে। তো এই মুহূর্তে আপনাদের জন্য আমরা এইরকম একটা সুন্দর প্রকৃতির দৃশ্য ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি আপনারা দৃশ্যটি উপভোগ করতে পারবেন। তো আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, থ্যাংক ইউ সো মাচ। দর্শক দেখুন, বেশ জোরে সোরে বাতাস বইছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে বড় ধরনের ঝড় হইতে পারে। তো যদিও আসলে ফাল্গুন মাসে ঝড় হওয়ার সময় না, তারপরও আবহাওয়ার কথা আসলে বলা যায় না, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে। তো ঠিক সেরকমটাই মনে হচ্ছে যে কতক্ষণ পরেই ঝড় হবে। তো দেখা যাক সামনে কি হয়। অদূরে দেখতে পাচ্ছেন যে গবাদি পশু সমূহ আসলে এখনো মাঠে ঘাস খাচ্ছে। সময়টা ঠিক বিকালের পূর্ব মুহূর্তে, অর্থাৎ আর মাত্র আধা ঘন্টা বা 1 ঘন্টা সময় পরই সেই সন্ধ্যা হয়ে যাবে। তো এই মুহূর্তে আসলে প্রকৃতি দারুণ এক অপার্থিব সৌন্দর্য নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে। তো আমরা জাস্ট সেই দৃশ্য সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।